সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মন্টের 5 ওডিটি ট্যাবলেট সাধারণত যেসব শিশুদের দীর্ঘ সময় ধরে কাশতে গেলে বুকের মধ্যে ধুমধুম করে শব্দ হয় এবং দীর্ঘ সময় ধরে অ্যাজমা কাশিতে ভুগছে এবং অ্যালার্জি জনিত সমস্যা ভুগছে, তাদের জন্য মন্টের 5 ট্যাবলেটটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। এই মন্টের 5 ট্যাবলেটটি সাধারণত 5 থেকে 10 বছর বয়স শিশুদের জন্য নির্দেশিত হয়ে থাকে এবং এটি প্রত্যেকদিন রাতে একটি করে ট্যাবলেট গুঁড়ো করে পানির সাথে সেবন করা যায়, অথবা যেসব শিশুরা পানিতে গিলে খেতে পারে তারা মুখে খেতে পারে। এই ট্যাবলেটটি প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এই ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য 9 টাকা করে পিস। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।